ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা 2024 সালে প্রকাশিত ক্লাস 9 ইংলিশ টেক্সট বুক থেকে আলোচনা করব অ্যাক্টিভিটি 2.1.1। আজকে আমরা এক্সপিরিয়েন্স 2 অর্থাৎ নেচার্স ট্যাপেস্ট্রি থেকে অ্যাক্টিভিটি 2.1.1 নিয়ে আলোচনা করব। আমরা যেমনটা আমাদের ক্লাসটি সাজিয়েছি একই সাথে একজন শিক্ষক এবং একজন শিক্ষার্থীর দৃষ্টিকোণ থেকে। তো আমরা শুরুতে টিজি অর্থাৎ টিচার্স গাইড থেকে দেখে নেব কী নির্দেশনা আছে শিক্ষকের জন্য এই ক্লাসটি পরিচালনা করতে। যেমনটি দেখতে পাচ্ছি, ইন দিস অ্যাক্টিভিটি স্টুডেন্টস উইল টু ডেসক্রাইব সাম ইলাস্ট্রেশন। তার মানে শিক্ষকরা আমাদের শিক্ষার্থীদের কিছু ছবিকে বর্ণনা করতে বলবেন অ্যান্ড এক্সপ্রেস দেয়ার ফিলিংস অন দোজ। আর এই ছবিগুলোর ব্যাপারে তাদের অনুভূতি তারা ব্যক্ত করবে। তো ইনস্ট্রাকশনটা হচ্ছে 1 নম্বরে, টেল স্টুডেন্টস টু ডিসকাস দ্য বিউটিফুল ফিচার্স অফ এ রেইনি আফটারনুন, ফগি উইন্টার মর্নিং অ্যান্ড স্টর্মি নাইট ইন গ্রুপস উইথ দেয়ার পেয়ার্স। তাহলে দলীয়ভাবে তাদের জোড়ার সাথে তারা একটি বৃষ্টিমুখর বিকেল, একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল এবং একটি ঝোড়ো রাত্রিতে তারা যে সুন্দর বৈশিষ্ট্যগুলো পাচ্ছে সেটা নিয়ে আলোচনা করবে। 2, দেন দে টেল ইচ স্টুডেন্ট টু রাইট ডাউন দ্য ফিচার্স। এরপর তারা বৈশিষ্ট্যগুলো লিখবে অ্যান্ড দের অপিনিয়ন, তাদের মতামতগুলো লিখবে অ্যাবাউট দ্য ন্যাচারাল ফেনোমেনা, এই প্রাকৃতিক বৈশিষ্ট্য সম্পর্কে, যেমন কেন, হোয়াই দে থিঙ্ক দিস আর বিউটিফুল, কেন মনে হয় এটি সুন্দর, হোয়াই দে লাইক ইট, কেন এটি পছন্দ করে, হাউ দে এনজয় ইট, তাই এটা কীভাবে উপভোগ করে, এইভাবে আর কি। ইন দ্য গিভেন টেবল, নিচে দেওয়া টেবিলে এটা আমরা পরে দেখতে পাবো। আর এক্ষেত্রে মনিটর দের অ্যাক্টিভিটি টু এনশিওর দ্যাট দে আর নট কপিং ফ্রম ইচ আদার, এটা নিশ্চিত করতে হবে যেন তারা অন্যটা দেখে না লেখে। নাম্বার 4, টেল অল স্টুডেন্ট টু শেয়ার ইচ আদার্স কপি অ্যান্ড প্র্যাকটিস পেয়ার রিভিউ। তাহলে এটি একটি পেয়ার ওয়ার্ক হবে, একজন উত্তরটি দেখবে। 5, ইউ শুড অলসো চেক দেয়ার কপিস অ্যান্ড প্রোভাইড কারেক্টিভ ফিডব্যাক। তো আমাকে সেই কপিগুলো দেখতে হবে এবং একই সাথে সংশোধনমূলক মূল্যায়ন করতে হবে। ফাইনালি 6, কমপ্লিট দ্য অ্যাক্টিভিটি ইন ওয়ান ক্লাস। তার মানে এক ক্লাসে আমাকে এটি শেষ করতে হবে। তো আমরা শুরু করি আমাদের অ্যাক্টিভিটিটি। Look at the following illustrations and describe them in your own words. Also write how you feel on those situations. নিচে ছবিগুলো দেখব প্রথমে এবং এগুলো আমার নিজের মতো করে বর্ণনা করব এবং রাইট হাউ ইউ ফিল অন দ্য সিচুয়েশনস, এই পরিস্থিতিতে আমার অনুভূতি কেমন হতো বা আমি কেমন বোধ করতাম সেটা লিখতে হবে। তো ফার্স্ট যে পিকচারটি আছে সেটা হচ্ছে এ রেইনি ডে। তো এখানে স্পষ্ট বলা আছে টিজিতে এটি একটি বিকেলের ছবি, তাই তোমরা কিন্তু ভুল করে এটা ভেবো না যে তার বিদ্যালয়ে যাচ্ছে, বরং বিদ্যালয় শেষ হয়ে গেছে এই সময়কার একটি ছবি। তো যেমন ছোটো করে আমি বলতে পারি যে I see some students in the picture. The picture is clearly taken from a rainy day. They are going to their home, I think. It's raining heavily. Some of the students are sharing their umbrella with their friends and some are going alone. এটা একটা বিষয় হতে পারে। ইন দ্য সেকেন্ড পিকচার দ্য টাইটেল ইজ এ ফগি উইন্টার মর্নিং, একটি কুয়াশাচ্ছন্ন শীতের সকাল। আই সি এ বয় অর আই সি এ পারসন লুকিং অ্যাট এ ডেড ট্রি, সে একটি খেজুর গাছের দিকে তাকিয়ে আছে। দ্য সান ইজ রাইজিং অ্যান্ড দ্যার ইজ ফগ এভরিওয়্যার, এরকম একটি সিচুয়েশন হতে পারে। ইন পিকচার 3, এ স্টর্মি নাইট, একটি ঝোড়ো রাত্রি। ইট ইজ আ ফ্রাইটেনিং ইমেজ, দ্যার ইজ ক্লাউড ইন দ্য স্কাই অ্যান্ড ইটস ড্রিজলিং, ইটস লাইটনিং, অ্যাট দ্য সেম টাইম দ্যার ইজ wind and the trees are moving from one place to another. That's the picture. অ্যান্ড ফাইনালি এই হচ্ছে আমাদের উত্তর লেখার জায়গাটা। তো প্রথমে যেটা হবে যে ওই ছবি তিনটি সম্পর্কে আমার নিজের ডেসক্রিপশনটা এখানে আসবে এবং ডান পাশে ইউর ফিলিংস, আমার অনুভূতি। তো বিষয়টা এমন হতে পারে যে আমরা যেমনটা আলোচনা করে আসলাম যে দ্য ফার্স্ট পিকচার ইজ এ পিকচার অফ এ রেইনি ডে. I see some students
they are going back to their school, they are going back to their home. Almost every one of them are holding their umbrellas, and some are sharing their umbrellas with their fans. এটা হতে পারে তোমার ডেসক্রিপশন আর তোমার অনুভূতি। I really love the picture because I still recall my days in the school. I did the same thing. আমি একই কাজ করেছি এমন হতে পারে। অথবা তুমি লিখতে পারো যে in a rainy day I used not to go to school. I used to go to the field and played football with my friends. এক কথায় তোমার অনুভূতিটা ব্যক্ত করতে হবে। তো যেমনটা সবার দাবি ছিল যে আমি যেন উত্তরটি আলাদা ভিডিওতে করি, তো ইনশাআল্লাহ পরের ভিডিওতে আমি এই উত্তরটি উপস্থাপন করব এবং ক্রমান্বয়ে সামনের টাস্কগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো। প্লিজ ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং বেশি বেশি লাইক কমেন্টে আশা করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে উত্তর সহকারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।